কলটা এখানে আমাদের এখানে আয়রনের ভাগ বেশি, ফলে কি হলো এই কলের এই জলটাকে ও পাম্প করবে, কেউ পাম্প করলে পরে সেখানে ব্যবস্থা করা আছে বালি, খোয়া, বালি মানে মিহি বালি, মোটা বালি, খোয়া, এরকমভাবে যে মাটির নিচে যে ফিল্ট্রেশনটা হয় যেভাবে, ঠিক সেরকমভাবে তো আয়রনটা এতে জমা হয়ে যায়। ফলে এখান থেকে যখন জলটা এতে পাস করে তখন এই লাইন থেকে জলটা পাস করে, আমরা এখানে ট্যাপ থেকে আমরা ভালো আয়রন ফ্রি জলটা পাই। এই আয়রন ফ্রি জল আমরা এখান থেকে নিলাম, নিয়ে আমরা আমাদের কাজ করলাম। এটা রান্নার জায়গা, রান্না হলো, রান্না বান্না করলো, এই সমস্ত কিছু। তো একটা কমপ্লিট ইউনিট আমাদের এই পর্যন্ত, এই যেটুকু আপনি দেখছেন একটা কমপ্লিট ইউনিট আমাদের এটা তৈরি হলো। এখানে আমাদের জায়গা ছিল বলে আমরা একটু পাশে ওইটা বাড়িয়েছি, সেটা আলাদা কথা, কিন্তু এই পর্যন্ত অ্যাকচুয়ালি আমাদের ইউনিটটা, হ্যাঁ, যেটা আমি 367 স্কোয়ার ফিট বলছিলাম, এটা হচ্ছে এই পর্যন্ত আমাদের ইউনিটটা। তো এই ইউনিটের মধ্যে আমরা পাচ্ছি দুটো 10x10 ঘর, একটা এরকম কিচেন ইউনিট, টিউবওয়েল থাকছে, আমাদের একটা ওয়াটার ফিল্টারও রাখতে পারি, সেটা তো যার যেরকম, টয়লেট, বাথরুম, একটা ব্যালকনি, নিচে আমাদের সব কিছু ব্যবস্থাগুলো আমরা দেখালাম। তো আমার তো মনে হয় গ্রামের বাড়িতে এর থেকে আর কি বেশি চাই। তো যেটা ফ্লাড প্রোন এরিয়া বা সাইক্লোনে যে জায়গাগুলো এফেক্টেড হয়, তো সেই জায়গাগুলোতে আমরা এরকম একটা যদি শেল্টার হাউস বানাতে পারি এবং এই মডেলটাকে যদি আমরা সেখানে কাজে লাগাতে পারি, তাহলে আমার তো মনে হয় যে আমরা অনেকটাই যা চাইছি আর কি, আমাদের রেজাল্টটা, আমাদের গোলটা আমরা অ্যাচিভ করতে পারবো।